ভালোই হয়েছে তুমি চইলা গেছো, থাইকা গেলেম এলা ক্ষয়ক্ষতি হইতো। ঘন্টায় ঘন্টায় ফোন কইরা কি করো কেমন আছো, সারাদিন এইসব খোঁজ খবর নিয়া বাড়াবাড়ি রকম মায়া দেখাইতে হইতো। দুই বেলা ভাতের জায়গায় আমার এক বেলা কম খাইলেও চলতো, কিন্তু তোমার লগে এক বেলা কথা না হইলে আমার চলতো না। মনের ভিতর খসখস করত, অস্থির অস্থির লাগত। ভালোই হয়েছে তুমি চইলা গেছো, তুমি থাইকা গেলে আমি কোনোদিনও একলা বাসা শিখতাম না। জ্বর হইলে প্যারাসিটামলের বদলে খুঁজতে হইতো তোমার হাত। তুমি সারা নিজের কাছে নিজেরে মনে হইতে ডানা ভাঙা হওয়াতো পাখি, খোলা আসমান পাইতাম ঠিকই কিন্তু উঠতে পারতাম না। তার চাইতে ভালোই হয়েছে তুমি চইলা গেছো, তুমি থাইকা গেলে পিড়িত কইমা যাইত। বছরের পর বছর এক পাতিলে এক বাটিতে পাক খাইয়া যাইতে যাইতে মুখে অরুচি বাঁধত, তিক্ততা চইলা আসত। তুমিও তো একবেলা ঝগড়া হইলে পরের বেলা ভাবতা ভুল মানুষের লগে থাইকা গেলাম না তো, মনে মনে ঘৃণার বাহার বানাইতা, ভেতরে ভেতরে ছটফট কইরা মরতা, কিন্তু কাউরে কইতে পারতা না। খারাপ লাগত, পালাইতে যাইতা কিন্তু পারতা না। সব চইলা যাওয়ার মাঝে যেমন প্রস্থান নাই, তেমনি সব পাইয়া যাওয়ার মাঝেও অর্জন নাই। তুমি থাইকা গেলে তোমার পাওয়ার মতো স্বল্প আনন্দ পাইতাম ঠিকই, কিন্তু তোমারে না পাওয়ার এই দীর্ঘ বেদনার আনন্দ কোনোকালেই পাইতাম না। ভালোই হয়েছে তুমি চইলা গেছো, থাইকা গেলে ভালোবাসা কম হইয়া যাইত। তিন বেলা ভাতের জায়গায় এক বেলা কম হইলেও আমার চলত, কিন্তু এক বেলা ভালোবাসা কম হইলে আমার কোনো কালেই চলত না।